দেখো একটা সিরাপ তৈরি করছি। এইটা দেখতে পাচ্ছ, এইটা কিন্তু বাসক পাতা, এটা বাসক পাতা আছে। আর দেখো আদা প্রায় 50 গ্রামে 25 গ্রাম মতন আদা থেতো করে দিয়েছি। আর এদিকে দিয়েছি তেজপাতা। এরপরে আরও কিছু দেবো। এটা 1.5 কিলো জল আছে, 1.5 লিটার জল আছে। এই জলটাকে 500 করব, 1 কিলো শুকাবো। আচ্ছা, এর মধ্যে এখন আপাতত তেজপাতা, আদা আর বাসক পাতা দিয়েছি। আচ্ছা, মিশ্রিটা এখন আমি দেব না, যখন একটু কমে যাবে তখন মিশ্রিটা দেবো। এখন যেটা দেবো, গোলমরিচ দেবো, লবঙ্গ দেবো আর একটু এলাচ দেবো। এখন এগুলো দেব। দেখো গোলমরিচগুলো কিন্তু গোটাই দিলাম, বুঝেছো তো? গোটাই দিলাম এই কারণেই, আমার যখন হয়ে যাবে তখন আমি একটু ডাস্ট দেবো। এখন এটা গোটাই দিয়ে দিলাম, ভেঙে দিলাম না। এরপরে দেখো লবঙ্গ, বেশ কয়েকটা 10-15টা লবঙ্গ দিলাম। এখন আমাদের বাকি থাকলো মিশ্রিটা। এই মিশ্রিটা আমরা দেবো, তবে এখন দেবো না, জলটা 500 কমে যাক, তারপরে মিষ্টিটা দেবো। যখন 1 লিটার জল থাকবে তখন দেবো। এখন 1.5 লিটার জল আছে, 1.5 লিটার থেকে 500 কমে গেলে মিষ্টিটা দেবো। ঠিক আছে? এটা ধরো ভেতরে কফ বসে থাকলো, কফটা পুরনো কফ উঠলো না, তার মধ্যে সর্দি, এই ঠান্ডা গরমে ঘরে ঘরে সর্দি কাশি সব কিছু, মানে সবসময় না ওই বাজারে কেনা সিরাপে কিন্তু যায় না। আর সবসময় খাওয়াটাও ঠিক না, কারণ বাজারে সিরাপগুলো খেলে অনেক সময় কি হয়, একটা ঘুম বা সাইড এফেক্ট অনেক সময় হয়। তার থেকে আমার মনে হয় ঘরে যদি কেউ বানিয়ে নিতে পারো তাহলে খুবই বেটার। কিন্তু হ্যাঁ, সবসময় বাসক পাতা পাওয়া যায় না, আমিও এখানে পাইনি। আমি আমার টাকি থেকে বেয়াইকে দিয়ে বেয়াই পাঠিয়ে দিয়েছে আমার জামাইকে দিয়ে, এই জন্যই এটা আমি করতে পেরেছি, কারণ এখানেও আমি পাইনি। তো এই হচ্ছে ব্যাপার, সাথে থাকো। দেখো 1.5 লিটার জল, এখন এটা প্রায় 1 লিটারের থেকেও একটু কম হয়ে গেছে। এখন আমরা কিন্তু এই মিশ্রিটা দিয়ে দেবো। এটা আরও কমবে, আরও 200 মতন কমবে। ঠিক আছে? কমার পরে এটা আমরা নামিয়ে নেব। এটা ঠান্ডা করে একটা বোতলে ভরে রাখতে হবে। তারপরে তোমার যখন খাওয়ানো হবে তখন একটু হালকা করে গরম করে খাওয়াতে হবে। 500 গ্রাম জল হয়ে গেছে। এখন আমি গ্যাসটা কমিয়ে দিয়েছি, একদম বন্ধ করে দিয়েছি। দিয়ে 10 মিনিট চাপা দিয়ে রেখেছিলাম যাতে ভেতরে ভালো করে জুসটা বেরোয়। আচ্ছা, এরপরে আমি একটা পাত্রে ছেঁকে নেব, দিয়ে ওটা ঠান্ডা করে বোতলে সংরক্ষিত করে রাখবো। দেখো এটা ছেঁকে নিলাম, ছেঁকে দেখো এই জুসটা বেরিয়েছে। আরও আছে, এটা তো অল্প করে এখানে ছেঁকেছি। কালারটা দেখেছো কি সুন্দর এসছে? দেখেছো কালারটা কীরকম এসছে? কত সুন্দর একটা কালার এসছে। এইবার যদি কেউ মনে করো খাওয়ার সময় একটু করে মধু মিশিয়েও দিতে পারো। আমি এখন মধুটা দিলাম না, মধু আমার কাছে আছে একদম চাক ভাঙা মধু, কিন্তু আমি সেটা দিলাম না। এটা খাওয়ার সময় আমি একটু করে মধু মিশিয়ে আবার দেব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই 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 একটা সাবস্ক্রাইব করো, একটা শেয়ার, একটা লাইক, কমেন্টস করো। ধন্যবাদ, নমস্কার।